হাই ফ্রেন্ডস, আজকে আমি নিয়ে এসেছি গরমের দিনের পেট ঠান্ডা করার একটা দারুণ মজাদার রেসিপি আম পান্না। তো চলো যাওয়া যাক রান্নায়। তো আমি প্রথমে আমগুলোকে সেদ্ধ করে নেব। তো দেখো, আমি কাঁচা আমগুলোকে কিছু একদম কাঁচা, কিছু কাঁচা পাকা আমগুলোকে আমি এরকম করে কেটে নিয়েছি, আটি ছাড়িয়ে খোসা ছাড়িয়ে এরকম করে জাস্ট কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি প্রথমে জাস্ট জল দিয়ে প্লেন সেদ্ধ করে নেব। তিনটে আম নিয়েছি ছোট সাইজের, ফুল ফ্লেমে আমি এবার এটাকে হতে দেবো। এর সাথে আমি হাফ ইঞ্চি আদার টুকরো নিয়েছিলাম, সেটাকে জাস্ট রাফলি কেটে কেটে এর মধ্যে একসাথে দিয়ে দেবো। জাস্ট রাফলি কেটে দেবো এরকম টুকরো করে। আর এর সাথে আমি দিয়ে দেবো কয়েকটা গোটা গোলমরিচ, 6-7টার মতন গোটা গোলমরিচ আমি দিয়ে দিলাম। আমি এটাকে ঢেকে দিলাম, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আমটা। ফিরে আসছি আমটা সেদ্ধ হওয়ার পর। তো মোটামুটি 5-6 মিনিটের মতন সময় লাগলো। দেখো আমটা পুরো সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তো এবার আমি ইন্ডাকশানটা অফ করে দিলাম। এবার আমি এটাকে ঠান্ডা হতে দেব। দেখতেই পাচ্ছি একদম নরম হয়ে গেছে, সুন্দর কেটে যাচ্ছে। এবার আমি এটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এটাকে মিক্সিতে পিষে নেব। দেখো আমগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে মিক্সি জারে নিয়ে পিষে দেবো। তো দেখো মিক্সিতে একদম পিষিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ছেঁকে নেব। তো আমি একটা ছাঁকনির উপর এটাকে ঢেলে দিলাম। এবার আমি একে চামচ দিয়ে আস্তে আস্তে পুরো জিনিসটাকে ছেঁকে দেবো। এই সময় আমি কি করব, এই যে মিক্সি বাটিটা ধুয়ে আরও 1 কাপের মতন জল এতে অ্যাড করব। কতটা জল অ্যাড করতে হবে সেটা আমের ঘনত্ব বুঝে তোমরা জলটা অ্যাড করবে। ফার্স্টেই একবারে বেশি করে জল অ্যাড করার কোনো দরকার নেই, এরকম অল্প অল্প করে জল অ্যাড করবে। আর বন্ধুরা, আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে লাইক করো আর অনেক অনেক শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করো। তো দেখো বন্ধুরা, পুরো আমটা ছাকার পরে এইটুকু বেঁচে রইল। এটাকে পরে এমনি তোমরা খেয়ে নিতে পারো বা দরকার হলে ফেলেও দিতে পারো। তো পুরো আমের মিশ্রণটায় এখনও পর্যন্ত আমার থিকনেস এরকম আছে। এবার আমি চলে যাব নেক্সট প্রসেসে। এবার আমি কিছু পুদিনা পাতা নেব, এটাকেও আমি মিক্সিতে পিষে নেব। তো আমি এখানে কিছুটা পুদিনা পাতা নিয়ে নিয়েছি। এর সাথে আমি 1 কাপ চিনি মেশালাম, আর মেশাবো 1 কাপ জল। এবার আমি পুরো মিশ্রণটাকে মিক্সিতে পিষে নিয়ে ফিরে আসছি। পুদিনা পাতা আর চিনির মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এটা আমি আমের যে মিশ্রণটা তার সাথে মিশিয়ে দিলাম। আর এর সাথে আমি মিশিয়ে দিলাম আরও 1 কাপ জল, মানে টোটাল আমি 4 কাপ জল এখানে ব্যবহার করলাম। খুব ভালো করে জিনিসটাকে মিশিয়ে দেবো। এবার পুরো মিশ্রণটায় আমি মেশাচ্ছি 1 চামচ বিট লবণ। এর সাথে আমি মেশাচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। জিরেটাকে আমি প্রথমে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপর সেটাকে গুঁড়ো করে নিয়েছি। ভালো করে মিশিয়ে দেব। এর সাথে তোমরা চাইলে এলাচ গুঁড়োও মেশাতে পারো। লবণ আর মিষ্টিটা টোটালি তোমাদের স্বাদ মতো, মানে আমটা কতটা মিষ্টি আছে বা কতটা টক আছে সেটার উপর ডিপেন্ড করে তোমরা চিনিটা বেশি বা কম দেবে। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আম পান্না। এবারে আমি এটাকে গ্লাসে নিয়ে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে গরমের দিনে
মজাদার পেট ঠান্ডা করার জন্য আম পান্না। তোমরা নিজেরা বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। জিনিসটা খেতে যতটা ভালো ততটাই উপকারী শরীরের জন্য। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটাকে লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। তো দেখা হবে নেক্সট রেসিপিতে। বাই, থ্যাংক ইউ।